আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব একটি এলইডি লাইট আমাদের কাছে এসেছে। এলইডি লাইটটা দেখতে একদম সিলিং ফ্যানের মতো, লাইটটি জ্বলে না। আমরা চেক করে নিই। আমরা এই লাইন দিলাম, জ্বলতেছে না। আমরা সুইচ বোর্ডে লাইন দিয়েছি, জ্বলতেছে না। আমরা সুইচ লাইনটি চেক করে নিই। দেখতেছেন সুইচ লাইনের ভিতরে প্লাস দিয়ে চেক করলাম, সুইচ লাইনটিতে কানেকশন আছে এবং এটা দিলাম, জ্বলতেছে না। এখন প্রথমে আমরা যেটা করব, লাইটটিকে খুলে নেব, স্ক্রুগুলো একে একে করে খুলে নেব। এখানে 3টা স্ক্রু দেখতে পাচ্ছি আমরা। স্ক্রু 3টি খুলে নেওয়া হয়ে গেছে। তিনটি লাইটই একটার সাথে একটা সুইচ আছে। এবার আমরা লাইটের কভারটি খুলে নেব। ভিডিওটি একটু লং হতে পারে, অবশ্যই সকলে সাথে থাকবেন শেখার জন্য। আগে আমরা আইডেন্টিফাই করব, এর জন্য আমরা অ্যাভোমিটারের সাহায্য নেব। অ্যাভোমিটারের রেঞ্জ 600 ভোল্ট ডিসিতে রাখব। ভিতরে থেকে এলইডি লাইট ড্রাইভার থেকে দুটো তার এসেছে, একটি সাদা একটি রেড। এখানে তো পাক খেয়ে আছে। তো আমরা দেখব দুটি তারে কোনো ভোল্টেজ আছে কিনা। এখানে ডিসি বাল্ব শো করবে। আমরা দেখতে পাচ্ছি 204 ভোল্ট আছে। আর এলইডি লাইটগুলো মিটমিট করে একটু একটু জ্বলতেছে। আমরা দেখব যে কোনখান থেকে ভোল্টেজ ড্রপ দেয়। যে এলইডিটি কাটা, ওটা থেকে ভোল্টেজ ড্রপ দিয়ে দেবে। একে একে আমরা চেক করে নিই, যেটি যেটি আমার সন্দেহ হয়। আমরা দেখতে পাচ্ছি একটি এলইডিতে 126 ভোল্ট ড্রপ দিয়ে দিছে। এখন আমরা লাইনটা তুলব এবং এই এলইডিটিকে রিমুভ করে এখানে সোল্ডার করে দেব। তারপর দেখব আমরা কি হয়। এটাকে আমরা এভাবে তুলে উপরে থেকে তুলে নিতেছি। প্লাস্টিকের আবরণ আছে। এবার এটাকে আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করে দেব। আর একটা কথা বলি, আমাদের চ্যানেলে সকল ধরনের টেকনিক্যাল ভিডিও দেওয়া হয়। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিজিট করে আসতে পারেন, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যদি আপনার উপকারে আসে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজটি সর্বসাফল্য আমরা করতে সক্ষম হয়েছি। আমাদের এলইডি বাতিটি জ্বলেছে। শুধু একটি এলইডি বাতি কাটার কারণে আমাদের পুরো বাতিটি জ্বলতেছিল না। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।